আমার পেছনে যে ছোট্ট একটি ঘর দেখতে পাচ্ছ, এটা হলো ক্যাফে। তো ভারতের শেষ গ্রামের শেষ ক্যাফে কিন্তু এটা। তো চলো একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখো। এই দেখো, সবাই খাওয়া দাওয়া করছে। ভারতের শেষ গ্রামের শেষ ক্যাফে, দারুণ। এখন এত ঠান্ডা, হালকা রোদ উঠেছে, তাই সবাই বাইরেই খাওয়া দাওয়া করছে। ভেতরেও কিন্তু খাওয়া দাওয়ার অপশন রয়েছে। আর এই দেখো, লেখাই আছে কিন্তু চিতকুল লাস্ট ক্যাফে, অর্থাৎ ভারতের শেষ গ্রামের শেষ ক্যাফে।